এখন আমি রয়েছি কেরালাতে আজকে আমার ডে ওয়ানে সাইকেল নিয়ে কেরালার লোকালে আশেপাশে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। কেরালায় এসে যদি কেরালার কোনো লোকাল ফেমাস ফুড না খাই তাহলে মনের সাথে সাথে পেটের সাথে খুব খারাপ হবে, সেটা আমি একদম চাই না। তাই আমি চলে এসেছি লেমন বেকারি নামে একটি শপে, যেখানে কেরালার বিখ্যাত একটা খাবার পাওয়া যায়, সেটা হচ্ছে আভেল মিল্ক। সেই আভেল মিল্কটা কীভাবে তৈরি হচ্ছে তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেওয়া হচ্ছে কলার পরে যেটা দেওয়া হবে এটা হচ্ছে দুধের সাথে সাথে বুস্ট দেওয়া হলো। বুস্টের পরে এটাকে না ভালো করে মিক্স করা হলো। মিক্সের পরে এটা হচ্ছে টোটাল প্রাইস, সেটা হচ্ছে 70 টাকা নেবে আমাদের থেকে, সেটা কথা হচ্ছিল। তারপরে এর মধ্যে দেওয়া হলো চিড়ার পরে যেটা মিক্স করা হলো সেটা তার উপর থেকে দেওয়া হলো। তার সাথে সাথে এর মধ্যে আইসক্রিম দেওয়া হলো। আইসক্রিমটা দেওয়ার পরে এর উপরে বাদাম ছড়িয়ে দেওয়া হলো। বাদামের পরে এর মধ্যে চেরি, তারপরে চকলেট দেওয়া হলো। চকলেট দেওয়ার পরে উপরের দিয়ে আবার বুস্টটা দেওয়া হলো। তারপরে আমাদেরকে সার্ভ করা হলো। আমরা এবার টেস্ট করব। টেস্ট করে দারুণ লেগেছিল, অসম্ভব সুন্দর খেতে। থ্যাংক ইউ।